মনসা দেবীর পাঁচালীয় ব্রত কথা বন্দনা। বন্দিলাম সিদ্ধিদাতা দেব গজানন, যাহার প্রসাদে সর্ববিঘ্ন বিনাশন। বন্দিলাম ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বরে, যে নাম শরণে সর্বপাপ যায় দূরে। শ্রীগুরু চরণ বন্দি ভক্তিযুক্ত মনে, বন্দি নবগ্রহ আর দিকপালগণে। বন্দিলাম কালীঘাটে দেবী কালিকারে, বন্দিলাম দশভুজা অতি ভক্তি ভরে। বন্দিলাম রাধা কৃষ্ণ বৃন্দাবন ধামে, বন্দিলাম শ্রী চৈতন্য নবদ্বীপ ধামে। সর্বদেব দেবী বন্দি আর পিতা মাতা, লিখিলাম এই মনসার ব্রত কথা। মনসার জন্ম বৃত্তান্ত। একদা মহিষ পুষ্প করিতে চয়ন, সাজি হস্তে পদ্মবনে করেন গমন। তার পূর্বে ভগবতী মায়ারূপ ধরি, সৃজিলেন পদ্মবনে নদী আর তরি। পাটনি হইয়া দেবী তরিতে বসিল, হেন কালে মহাদেব পদ্ম নিতে এল। পাটনির রূপ দেখি দেব পঞ্চানন, হাসি পাটনিরে শিব বলেন তখন। কেবা তুমি আলো করি আছো পদ্মবন, বাসনা পুরায় মোরে দিয়া অলিঙ্গন। এ কথা বলি শিব চলিল ধরিতে, অন্তর্হিতা হন দেবী দেখিতে দেখিতে। লজ্জা পেয়ে মহাদেব আনত বদন, শূন্য পথে পক্ষী শব্দ করিল শ্রবণ। ঊর্ধ্বে দৃষ্টি দিতেছে দেখে চোখের চকরি, কেলি করে মহানন্দে থাকি শূন্য পরি। দেখিয়া কামের বশ হন পঞ্চানন, শিব বীর্য পদ্মপত্রে হইল পতন। পাতাল ভেদিয়া বীর্য রসাতলে যায়, বাসুকি পাইয়া রক্ষ করিলে তাই। সেবা বীর্যে মা মনসা লোভিল জনম, অতপর বারে কন্যা শশীকলাসম। একদা মনসা দেবী বাসুকিরে কয়, কেবা মোর পিতা মাতা দেহ পরিচয়। সকল বৃত্তান্ত তারে বাসুকি বলিল, অতপর নিয়ে তারে পদ্মবনে গেল। মনসারে পদ্মবনে করিল স্থাপন, হেনকালে এল তথা দেব পঞ্চানন। কামে জর জর শিব দেখি আসে নারী, তাহারে ধরিতে যান দুবাহু প্রসারী। একই কর ওহে দেব মা মনসা কয়, আমি যে তোমার কন্যা ওহে দয়াময়। শুনি ধ্যান যোগে সব মহেশ জানিল, সাজি মধ্যে কন্যালয়ে গমন করিল। কৈলাসেতে কন্যালয়ে যায় শূলপাণি, কন্যা দেখি রুষ্টা হন শঙ্কর গৃহিণী। পতির যুবতী ভার্যা মনেতে ভাবিল, মনসার বাম চক্ষু নষ্ট করে দিল। তাহা দেখি মহাদেব কোন দুঃখ করি, করিলে অন্যায় কার্য হে ভব সুন্দরী। এই মোর কন্যা নাম বিষহরি হয়, অনুচিত কার্য তুমি করিলে নিশ্চয়। অতপর মনসারে লয়ে পঞ্চানন, সিজুয়া পর্বত মাঝে করে আগমন। বিশ্বকর্মা ডাকি দিব্যপুরী নির্মাইল, মনসারে শিব তথা স্থাপন করিল। মনসা বলেন পিতা করি নিবেদন, কেমনে একাকী হেতা করিব যাপন। এ কথা শুনিয়া তবে দেব শূলপাণি, কপালের ঘাম মুছে ফেলিল তখনই। সেই ঘাম পর্বতের উপরে পড়িল, তাহা হইতে এক কন্যা জন্ম লভিল। সে কন্যারে আদেশ করেন পঞ্চানন, মনসার পাশে তুমি থাকো সর্বক্ষণ। মনসা তাহারে লয়ে থাকে শ্রীজুয়াতে, ঘরে ফেরে চারিধারে অতি আনন্দেতে। পূজা নিতে মনসার হইল বাসনা, সখী সনে তার লাগি করেন মন্ত্রণা। কি রূপে পূজা হবে জগতে প্রচার, এ কথা বিষহরি চিনতে বারবার। মনসা দেবীর পূজার প্রচার
কৈলাস মাঝারে বসি দেবী ভগবতী হাসি হাসি বলিলেন শঙ্করের প্রতি, তুমি প্রভু মহাযোগী দেব মহেশ্বর, তুমি করছ সৃষ্টি বিশ্ব চরাচর, তুমি করেছ প্রভু সর্পের সৃজন, নানা জাতি হয় তারা কে করে বর্ণন, তাহাদের মধ্যে কে বা অতি বিষধর, দংশনে তখনই জীব যায় যমঘর, কোন জাতি সর্প হয় এরূপ ভীষণ, স্পর্শনেতে যায় জীব সমন ভবন, সুবৃহৎ দেহ দেখি কেহ কেহ ধরে, সর্বঙ্গ সহজীব উদন্তর করে, সর্পের ভয়তে দেখি ভীত জীবগণ, ভুজঙ্গ দংশনে যায় কখনো জীবন, কভু দেখি পূজা কেহ করিতে বসিয়া, সর্প দেখি পূজা ছাড়ি যায় পালাইয়া, জীবের এসব ভয় কিসে যায় দূরে, তাহার উপায় প্রভু বল কৃপা করে, পার্বতীর কথা শুনি কহে শূলপাণি, ইহার উপায় যাহা শুনহ সর্বাণী, মম আদারিণী কন্যা মনসা সুন্দরী, তাহার বৃত্তান্ত তুমি জানো ভালো করি, তাহার পূজাতে সর্বভয় দূরে যায়, তার নামে সর্পবিষ দূরেতে পালায়, সকলই জানিয়া কেন করিছ ছলনা, বল প্রিয়ে আর কি বা জানিতে বাসনা, শিবের এ হেন বাক্য করিয়া শ্রবণ, কর জোরে ভগবতী কহেন তখন, সুখমুচ্ছষ্ঠিন্ন ফল যেমন মধুর, ঘনীভূত স্থিরে যেন মিশলে কপুর, সেই রূপ তব বাক্য মুখ বিনিষ্কৃত, অতি সুমধুর প্রভু হইতে অমৃত, পার্বতীর বাক্যে তবে কহে শূলপাণি, মনসার কথা বলি শুন বরাননি। মনসার সহিত চাঁদের বিবাদ। মন্ত্রণা করিয়া দেবী ভাবিলেন সার, চম্পকনগরে হবে পূজার প্রচার, জাগাই নামেতে জেলে তথায় বসতি, তার পত্নী নিছনি যে প্রতিব্রতা সতী, তার হস্তে পূজা নিতে বাসনা করিল, যুগ্ম বারা তারা হতে কৌশলেতে দিল, গৃহেতে স্থাপিয়া বারা অতি যত্ন করে, নিছনি মনসা পূজা করে ভক্তি ভরে, মনসার বরে তার দুঃখ দূরে যায়, ধনিশ্চর্যে পূর্ণ হয় তাহার আলয়, দিব্য ঘর দাস দাসী সকলই হইল, নিছনি মা মনসার পূজিতে লাগিল, ক্রমেতে প্রচার হইল চম্পকনগরে, মনসার পূজা হয় প্রতি ঘরে ঘরে, সবে সুখে থাকে সেই চম্পকনগরে, রোগ শোক দুঃখ আদি সব যায় দূরে, তথায় বসতি করে চাঁদ সদাগর, ভক্তি ভরে করে পূজা দেব মহেশ্বর, সনকা তাহার পত্নী প্রতিব্রতা সতী, অপূর্ব সুন্দরী যেন মূর্তিমতী রতি, মনসা পূজার কথা সনকা শুনিল, মনসারে পুজিবারে বাসনা করিল, অট্টালিকা মাঝে এক মনোহর স্থানে, দুই বারা বসাইল অতি সযতনে, সনকা লইয়া বারা অতি ভক্তি ভরে, মনসার পূজা করে নানা উপাচারে, শুনিয়া সে চাঁদ বেনে হয়ে রাগান্বিত, হেতালের বাড়ি লয়ে হইল আগত, ভক্তি করা সনকারে কহিল আক্রোশে, চ্যাং মুড়ি কানি পূজা কাহার আদেশে, শুনিয়া সনকা তবে বলে সদাগরে, কিসে সুখ আছে সবে চম্পকনগরে, মনসারে পূজা সব নগরের লোক, ধন ধান্যে পূর্ণ গৃহ নাহি দুঃখ শোক, সদাগর বলে আমি পুজি মহেশ্বরে, কিসের অভাব আছে আমার সংসারে, শিবের কৃপায় মোর পূর্ণ যে ভাণ্ডার, কিসের অভাব বল রয়েছে আমার, ধনিশ্বর্য দাস দাসী সকলই তো আছে, আর কি বা চাহ তুমি বল মোর কাছে, চ্যাং মুড়ি কানি পূজা না করিও আর,
শেষ কথা বলে দিনু তোমা বারবার। শুনিয়া দুঃখিত হয়ে সনকা তখন ধীরে ধীরে নিজ স্থানে করিল গমন। লক্ষিন্দরের মৃত্যু ও পুনর্জীবন লাভ। নিচনি নগরে বাস যায় সদাগর, গন্ধবেনে জাতি সেই স্বভাব সুন্দর। কুলমান গুণে শ্রেষ্ঠ ধনবান অতি, অমলা তাহার পত্নী প্রতিব্রতা সতী। তাহার গর্ভেতে জন্মে বেহুলা সুন্দরী, সর্ব সুলক্ষণা কন্যা যেন বিদ্যাধরী। যথাযোগ্য পাত্রী তার চাঁদ ভাবি মনে, বিবাহ সম্বন্ধ স্থির করে সেই স্থানে। শুভ দিন শুভ লগ্ন বিচার করিয়া, পুত্রের বিবাহ দিল আনন্দিত হইয়া। আত্মীয় স্বজন যত ছিল সেই স্থানে, আশি যোগ দিল সব বিবাহের স্থানে। অতি ধুমাধামে বিয়ে হয় সম্পাদিত, মনে মনে চাঁদ হয় অতি হরষিত। বাসরে পুত্রের মৃত্যু সর্পের দংশনে, চাঁদের মনেতে তাহা জাগে সর্বক্ষণে। তাই চাঁদ পুত্রবধূরে লইয়া, বিবাহের পরক্ষণে আসিল চলিয়া। সাঁতালি পর্বতে করি এক লৌহ ঘর, বর কন্যা রাখে সেই ঘরের ভিতর। এক সূক্ষ্ম ছিদ্র ছিল সেই লৌহ ঘরে, মনসা আদেশ করে কাল নাগিনী রে। নাগিনী সেই ছিদ্র পথে ঘরে প্রবেশিল, নিদ্রামগ্ন লক্ষিন্দরে দংশন করিল। বেহুলা জাগিয়া উঠে করি হাহাকার, সংবাদ পাইয়া সবে খোলে লৌহদ্বার। লক্ষিন্দরের আছে পড়ে শয্যায় উপরে, বেহুলা বিলাপ করে প্রতিকলে করে। সনকা শুনিয়া তাহা আসিল ছুটিয়া, পুত্র শোকে কাঁদে সতী ভূমি লটাইয়া। চাঁদ সদাগরে তারে সান্ত্বনা দানিল, বিধির বিধান ইহা কে খণ্ডাবে বল। সবে মিলি সৎকারে করে আয়োজন, চাঁদের চরণে ধরি বেহুলা তখন। কাঁদিতে কাঁদিতে বল শুন নিবেদন, পতিলয়ে মান্দাসে করিব গমন। দেবলোকে গিয়া আমি শিবের প্রসাদে, বাঁচাইব মৃত্যুপতি তব আশীর্বাদে। শনি চাঁদ বলে তুমি কুলের কাহিনী, অতি রূপবতী তাহে যুবতী রমণী। কি রূপে আদেশ দিব এই অবস্থায়, আত্মীয় স্বজন সবে নিন্দিবে আমায়। বেহুলা কান্দিয়া চাঁদে করজোড়ে কয়, নিশ্চয় বাঁচিব আমি নাহিক সংশয়। যদি আজ্ঞা নাহি দাও মান্দাসে যাইবারে, জীবন ত্যাজিব আমি থাকি অনাহারে। আজ্ঞা দিল চাঁদ শেষে না দেখি উপায়, বেহুলা ও লক্ষিন্দরে মান্দাসে ভাষায়। গুরুজনে প্রণলিয়া বেহুলা সুন্দরী, দেবীর কৃপায় শেষ যায় স্বর্গপুরী। দেবসভা মাঝে নৃত্য করিয়া বেহুলা, সব দেবগণে সতী সন্তুষ্ট করিয়া। সভা মাঝে বেহুলা প্রতিজ্ঞা যে করে, মনসার পূজা করাইবে সদাগরে। প্রতিজ্ঞায় তুষ্ট হয়ে দেবী বিষহরি, লক্ষিন্দরে জিয়াহিল প্রাণদান করি। সেই সঙ্গে এনে দিল 6টি ভাসুরে, সকলে প্রণাম করে দেবী মনসারে। 14 তরি ভরি দেবী দিলেন বিদায়, দেবীর প্রণামী সবে উঠলে কনায়। দেবীর কৃপায় তরি ঘাটেতে ভিড়িল, পাড়া প্রতিবেশী সব ছুটে আসিল। শুনি মনসার সবে জয়ধ্বনি দিল, পুত্রাদিরে লয়ে চাঁদ নিজ গৃহে গেল। ধরিয়া চাঁদের পদে বেহুলা তখন, বলে পিতা আছে মোর এক নিবেদন। মনসার পূজা তুমি কর ভক্তি ভরে, সর্ব অমঙ্গল তাহে সব যাবে দূরে। চাঁদ সদাগরে তবে বলে বেহুলারে, অবশ্য পুজিব আমি দেবী মনসারে। এত বলি করে চাঁদ পূজা আয়োজন, সকলে দেখিয়া হইল আনন্দিত মন।
মনসা পূজার প্রচার হইল। এই পুঁথি যেই জন পরে ভক্তি ভরে, অবশ্যই সর্পভয় যায় তার দূরে। যেবাই ব্রত কথা শ্রবণ করিবে, সকল অশান্তি তার অবশ্য গুছিবে। যদি কেহ এই পুঁথি গৃহে মাঝে রাখে, কোন কালে সর্পগণ না দংশিবে তাকে। শক্তিপদ অতিদিন সদা কদাচারী, নিজ গুণে রক্ষা মাগো কর বিষহরি। দয়াময়ী নাম তব জানে সর্বজন, অধমের প্রতি কর করুণা বর্ষণ। অন্য চিন্তা করি মাগো বৃথা দিন গেল, হরি বলে ডাকিবার সময় না হল। তব পাদ পদ্মে মাগো লইয়া শরণ, এইখানে ব্রত কথা কইনু সমাপন।